আজকে আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে, যেটা নিউটাউন পুলিশ স্টেশনের একদম ঠিক পাশেই অবস্থিত। এটা হলো এয়ারক্রাফট মিউজিয়ামের এন্ট্রি। টাইমিং অফ দ্য মিউজিয়াম এখানে লেখা আছে, যেটা ওয়েবসাইট থেকে অলরেডি পাওয়া যাবে। এটা হচ্ছে নর্মাল টাইমিং আর 30 টাকা করে এন্ট্রি ফি। আর আমি আর আমার ভাবিন এসেছি আজকে এয়ারক্রাফট মিউজিয়ামে। টাইম হচ্ছে এখন মোটামুটি 5টার মতো বাজে। আকাশের অবস্থা যদিও পুরোটা ভালো নয়, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এটা হলো বেসিক্যালি সেই এয়ারক্রাফটটার ইতিহাস ইঞ্চিস, যেটা U-142 সোভিয়েত রাশিয়া থেকে কিনেছিল 1984-এ। 29 বছর এটা মোটামুটি ইউজ হয়েছে, নেভিতে ইউজ হয়েছে বেশ কিছুদিন। এটা এখন রিটায়ার করে গেছে, রিটায়ারের ডেটটাও এখানে লেখা আছে 27 মার্চ 2017-এ। পর থেকে এটা বেসিক্যালি এখন অ্যাজ আ মিউজিয়াম হিসেবে এখানে রাখা রয়েছে। এখানে কিছু ডিটেলস আছে এটার প্রপেলার সিস্টেমের। তো এটা আর একটা জিনিস যেটা ভালো লাগলো, এটা বেশ কিছু অপারেশনসের ক্ষেত্রে ইউজ করা হয়েছে, যেটার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য আমি যেটা পেলাম, এখানে বিজয় অপারেশন বিজয়তেও মালদ্বীপস, ক্যাকটাস ইন মালদ্বীপস আর অপারেশন বিজয় 1998-এ এটা ইউজ করা হয়েছিল। সো এটা হচ্ছে বেসিক্যালি এন্ট্রি পয়েন্ট। ভেতরে মনে হয় না ছবি তুলতে দেয়, মানে অলরেডি এখানে যেখানে লেখা আছে নো ফটো অলরেডি লেখা আছে। ভেতরে ভিডিওগ্রাফি আর ফটো মনে হয় না তুলতে দেবে বলে। তো দেখা যাক। আকাশের অবস্থা ভালো ছিল না, মোটামুটি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। উপরে তো ভিডিও অ্যালাউড নয়, কিন্তু এইখান থেকে এই দুটো হলো বেসিক্যালি শর্ট গান, বা এই দুটো হচ্ছে গুলি বেরোনোর জায়গা। তো পিছনে যে পাইলটটা থাকে তার কাজ হলো বেসিক্যালি এই গানটা অপারেট করা। আর এয়ারক্রাফটের ভেতরে মোটামুটি 9 জন পাইলট বসার জায়গা আছে। ব্যাক সাইডে একজন বসে, আর পেটের মাঝামাঝি মানে এই জায়গাটা করে 4 জন বসে, আর সামনের কেবিনে পাইলটের সঙ্গে আরও 4 জন বসে। উইথ পাইলট মোটামুটি 9 জনের ক্যাপাসিটি থাকে, এই আছে এটাকে ক্যারি ফরওয়ার্ড করা। আর ভেতর থেকে আরেকটা এটা বললো মোটামুটি ট্যাঙ্ক আছে, তার মধ্যে 4টে এই প্লেটে থাকে, এই ডানাতে থাকে, আর 4টে এই ডানাতে থাকে, আর 2টো ওইখানে ভেতরের দিকে ইনসাইড দ্য প্লেনের ভেতরে 2টো ফুয়েল ট্যাঙ্ক থাকে। টোটাল 10খানা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি এটার মধ্যে আছে। এইটা প্লেনের বাইরে একটা এরকম স্পেসের মতো জায়গা দেখতে পেলাম, কিন্তু এটা কি জিনিস বুঝতে পারছি না। এটা রহস্যময় বস্তু। রহস্যময় বস্তু বা ওরম থেকে দুটো আছে, এইখানে একটা আছে, না এটা একটাই আছে মনে হয়, না ওটা একটাই আছে। এটার থেকে এটার কার্যকারিতাটা কি বোঝা যাচ্ছে। এখানে কোনো সেরকম গাইডেন্সও নেই,
শুধু এইখানে একটা কিছু লেখা আছে ফরওয়ার্ড আপওয়ার্ড বলে, যেটা কাজটা কি সেটা বোঝা যাচ্ছে না। এখান থেকে ফ্লাইটের মানে ভেতরের অংশটা কিছুটা হলেও দেখা যাচ্ছে। এখানে কিছু সাইনেজ আছে। কার্গো কম্পার্টমেন্ট, বুঝলি? কোনটা এটা? এটার মধ্যে মালপত্র হ্যান্ডত্যান এইসব থাকবে। এটা কার্গো কম্পার্টমেন্ট, আর এই ওপর থেকে মিসাইল লাগা যাচ্ছে। এখান থেকে মিসাইল কিছু, এই অংশটার থেকে এগুলো হচ্ছে বোম, যেটা প্লেনের ভেতরের অংশে রাখা রয়েছে। কিন্তু ভেতরের অংশে যেহেতু ফটোগ্রাফি প্রহিবিটেড, ওখান থেকে তোলা যাচ্ছে না। এই জায়গাগুলোতে বোম রাখা কেবিন দেখা যাচ্ছে। আর এটা হলো একটা ফুয়েল ট্যাঙ্ক, এটা মনে হয় 6 নম্বর ফুয়েল ট্যাঙ্ক। এগুলো হচ্ছে প্লেনের চাকা, আর এটা হচ্ছে শক অ্যাবজর্বার। এখান থেকে চাকাটা খুলে, এখানে এখনো গ্রিজগুলো স্পষ্ট, এখনো অপারেশন করলে হয়তো চলবে। এখানে আবার কিছু বাচ্চাদের খেলার জায়গা আছে, কিছু টায়ার রাখা আছে বাচ্চারা যাতে খেলতে পারে। এখানে কিছু রোপ রাখা আছে। এই জায়গাটাতে আবার কিছু রেলিং টাইপের দেখা আছে রাইডিংয়ের জন্য। ওভারঅল ভালো জায়গা, একদিনের কিছুক্ষণের সময় কাটানোর জন্য। এখানে যেরকম এর সার্ভিং ইয়ারটা লেখা আছে 1988 থেকে 2017, 1988 থেকে 2017, 29 ইয়ার্স। এটা ইন্ডিয়ান আর্মিতে সার্ভ করেছে, ইন্ডিয়ান নেভিতে। রাত্রি রয়েছে, এবার আস্তে আস্তে কিছু লাইট অন করা হয়েছে, বাইরের লাইটগুলো। এগুলো বেসিক্যালি সিগন্যালিং এর জন্য কাজে লাগে। তবে আমার যেটা মনে হলো, মিউজিয়াম তো বানিয়েছে, মিউজিয়াম বানানোর সঙ্গে সঙ্গে যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা গাইডের থাকার অবশ্যই দরকার ছিল। তার কারণ ভেতরে ঢুকে লোকজন মানে কিছু বুঝতে পারছে না, লোকজনের বোঝা সম্ভব নয় যে কোন জিনিসটার কীরকম কী কার্যকারিতা। একটা মিউজিয়াম খুললে যে গাইড থাকলে যেটা প্রপারভাবে জানা যায়, সেই জিনিসগুলো একটু অভাব মনে হলো। মানে একটু গাইড থাকলে আর কি ভালো হতো, কারণ এখানে এত সরঞ্জাম আছে, তো সেগুলো মানে আমাদের কোন জায়গা কীভাবে লেম্যানদের পক্ষে বোঝাটা খুব মুশকিল, সম্ভব না। আছে দুটো, একটা লোক ভেতরের দিকে সামনের দিকে ছিল বসে, কিন্তু তার মানে তাকে খুঁচিয়ে জিজ্ঞেস করলে তবে সে একটা দুটো উত্তর দিচ্ছে, তার বেশি কিছু না। আমার মনে হয় এত সুন্দর একটা মিউজিয়ামে মানে অন্তত 2-3টে গাইড থাকা উচিত। হ্যাঁ, সামনের দিকে বা পেছন দিকে, বা একটা গ্রুপ হয়তো 10-15 জন করে ঢোকালো, তারপরে 15 জনকে আবার বার করলো, 15 আবার একটা গ্রুপ ঢুকলো, এরকম করে বোঝানো উচিত ছিল, যাতে পুরো জিনিসটার প্রপার ইউটিলাইজেশনটা হয় ইনফরমেশন। তাহলে এখানে ঢুকে দেখে বেরিয়ে চলে আসছি, দেখতে ভালো লাগছে, এই আর কোনোদিন দেখিনি এরকম জিনিস চোখের সামনে থেকে দেখাটা, মানে একটা
একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কিন্তু ভেতরের যে মেশিনারিজগুলো ছিল সেগুলো জিনিস আরও ইনফরমেশান জানতে পারলে আরও বেটার হতো, আরও ভালো লাগে। তো আপাতত বৃষ্টি পড়া একটু থেমেছে, তো দেখি এবার অন্য কোনো জায়গায় কাছাকাছি কোথাও যাওয়া যায়।